হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি তোমাদেরকে কি রান্না করে দেখাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি মাছের তেল চচ্চড়ির রেসিপি। মাছের তেল কথাটা শুনলেই অনেকে খেতে চায় না, ভাবে খুব একটা আষ্টে গন্ধ, ভালো লাগবে না খেতে। তারা এই রেসিপিটা দেখতে পারো এবং এভাবে যদি তোমরা রান্না করো তাহলে দেখবে আর কোনো দিনও এই কথাটা মনে আসবে না। আর একবার এভাবে রান্না করে খেলে দেখবে বারবার সবাই অনুরোধ করছে এটা তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মাছের তেল। এটা হচ্ছে রুই মাছের তেল, মিডিয়াম সাইজের একটা মাছ, সেই মাছের তেল। এই মাছের তেলের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে, আমাদের তো খুব ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, তবে আমি যেভাবে রেসিপিটা তৈরি করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা বাড়িতে তৈরি করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাছের তেলটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তেলটা যখন গরম তেলের মধ্যে পড়ে তখন কিন্তু আরও একদম তেল তেল হয়ে যায়। তো এই রান্নায় কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। গরম তেলে পড়ার সাথে সাথে তেলটা কিন্তু গলে যায়, সেই কারণেই তোমরা ইচ্ছে করে তেলটা আস্তেও দিতে পারো কিংবা কেটেও দিতে পারো। আর তাদের জন্য বলে রাখি, যারা মাছের আষ্টি গন্ধ পছন্দ করো না তারা দিয়ে দিতে পারো ইচ্ছে করলে কয়েক ফোঁটা লেবুর রস, তাহলে কিন্তু আষ্টি গন্ধ আর লাগবে না। হতে পারে সেটা মাছের তেল যখন ধোবে সেই সময়, কিংবা দিতে পারো রান্নার শেষে। তেল চচ্চড়ি তৈরি করার জন্য আমি কেটে নিয়েছি আলু, পটল আর পেঁয়াজ। এছাড়াও রান্না করতে আরও যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। গ্যাসের ফ্লেমে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দেব সর্ষের তেল, খুবই অল্প দেব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, সামান্য কালো জিরে দেব। ফোড়নটা খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে ফোড়নটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুটা প্রথমে বেশ ভালো করে ফ্রাই করে নেব। যখন খানিকটা ফ্রাই হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল। গ্যাসের ফ্লেম রয়েছে এখন মিডিয়াম টু হাইতে। আলুটা বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটল। এবার আলু আর পটল একসাথে 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি 3 মিনিট পরে। দেখতেই পাচ্ছ আলু আর পটল কিন্তু বেশ খানিকটা ফ্রাই হয়ে গেছে, তবে আরও একটু হতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, ঝালটা দেবে তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচনো আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ একদম সমস্ত কিছু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে যে আলু পটল খুব ভালোভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এই রান্নায় কিন্তু জলের কোনো রকম ব্যবহারের প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেল। আমি একটু কেটে নিয়েছি, দেখো কত সুন্দর পরিষ্কার সাদা ধবধবে, দেখতে পাচ্ছ। মাছের তেল দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সামান্য মিক্স করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব নুন। যেহেতু তেলটা দিলাম একটু নুন দিতে হবে। নুন দিয়ে ভালো করে এবার মিক্সড করে নেব। দেখবে আস্তে আস্তে তেলটা একদম সম্পূর্ণ কড়াইয়ের মধ্যে পুরো মিশে গেছে। দেখো মাছের তেল বলে কোনো জিনিসই আর নেই, একদম মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি। ভালো করে মিশিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি, তবে এটা অপশনাল, ইচ্ছে করলে দিতে পারো নাও দিতে পারো। এবার ধনে পাতাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আগেই তোমাদেরকে বলেছিলাম যে তেল চচ্চড়িতে কিন্তু একদম মিশে যাবে তেল। দেখো রান্নাটা কিন্তু আমাদের প্রায় হয়েই এসছে। একটু ধনে পাতার গন্ধটা তেল চচ্চড়ির সাথে যখন মিশে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এইরকম হয়েছে।
এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। মাছের তেলের এই চচ্চড়ির সাথে ভালো লাগে গরম ভাত, আর কিচ্ছু না। এক থালা গরম ভাত জাস্ট চোখের পলকেই শেষ হয়ে যাবে যারা ভাত খেতে ভালোবাসে তাদের জন্য। গরম কড়াইতে পড়লে যেটা পিওর তেল, ভালো তেল, সেই তেলটা একদম গলে যায়, কোনো রকম চিহ্নই পাওয়া যায় না। তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে একবার এভাবে তৈরি করে খাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের রান্নাটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, টাটা।